লাগলো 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 আমরা এখন রওনা দিচ্ছি সুন্দরবন থেকে। সুন্দরবন ঘোরা শেষ। আসলে এখানকার কিছু মানুষ আছে মোটামুটি ভালো, আবার কিছু মানুষ আছে আসলে মানুষের ব্ল্যাকমেল করতে বেশি পছন্দ করে। আমরা আসছিলাম বোটে, এখন আমার যাচ্ছি ট্রলারে। কারণ বোটালারে 1500 টাকা আরও এক্সট্রা দিতে হবে, এই জন্য বোট বাদ আমরা এখন ট্রলারে যাচ্ছি উপরে। বিদায় সুন্দরবন।